কবিতা 2 বিঘা জমি। কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কণ্ঠে বিশ্বনাথ জানা। শুধু বিঘে 2 ছিল মোর ভুঁই, আর সবই গেছে মোর ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো, মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই। শুনে রাজা কহে, বাপো জানো তো হে, করেছি বাগান খানা। পেলে 2 বিঘে, প্রস্তে ও দিঘে, সমান হইবে টানা। ওটা দিতে হবে, কহিলাম তবে, বক্ষে জড়িয়া পানি। সজল চক্ষে করুণ রক্ষে, গরিবের ভিটে খানি। শক্ত পুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া। দৈনের দায়ে বেচিবে সে মায়ে, এমনই লক্ষ্মী ছাড়া। আঁখি করি লাল, রাজা ক্ষণকাল রইল মৌন ভাবে। কহিলেন শেষে, ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাসিদের ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে। করিল ডিক্কি সকলি বিক্রি, মিথ্যা দেনার খাতে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত, কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম, মোরে ভগবান রাখিবে না মোহগর্তে। তাই লিখে দিল বিশ্ব নিখিল, 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হইয়া সাধুর শিষ্য। কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে, যখনই যেখানে ভ্রমি। তবু নিশিদিনে ভুলিতে পারি না, সেই 2 বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে, বছর 15-16। একদিন শেষে ফিরিবারে দেশে, বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম, জননী বঙ্গভূমি। গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট, চুমে তব পদধূলি। ছায়া শুনে বীর শান্তির নীড়, ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন, রাখালের খেলা গেহ। তপ্ত অতলে দিঘি কালো জলে, নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ, জল লয়ে যায় ঘরে। মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। 2 দিন পরে 3য় প্রহরে, প্রবেশিল নিজ গ্রামে। কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি, রথতলা করি বামে। রাখিহাট খোলা নন্দীর গোলা, মন্দির করি পাছে। ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে, আমার বাড়ির কাছে। ধিক ধিক করে শতধিক তোরে, নীলাজ কুলোটা ভূমি। যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি। সে কি মনে হবে, একদিন যবে ছিলে দরিদ্র মাতা। আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া, ফল ফুল শাক পাতা। আজ কোন রীতে, কারে ভুলাইতে, ধরেছ বিলাস বেশ। 5 রঙা পাতা অঞ্চলে গাঁথা, পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিভাগী, গৃহহারা সুখহীন। তুই হেতা বসি ওরে রাক্ষসী, হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ঘরে, এতই হয়েছ ভিন্ন। কোনোখানে লেশ নাহি অবশেষ, সেদিনের কোনো চিহ্ন। কল্যাণীময়ী ছিলে তুমি, ওই ক্ষুধাহরা সুধা হাসি। যত হাসো আজ, যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হইয়া ফিরিয়া ফিরিয়া, চারিদিকে চেয়ে দেখি। প্রাচীরের কাছে এখনই যে আছে, সেই আম গাছ একই। বসি তার তলে নয়নের জলে, শান্ত হইল ব্যথা। একে একে মনে উদিল স্মরণে, বালক কালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে, রাত্রে নাহি গো ঘুম। অতি ভোরে উঠি, তাড়াতাড়ি ছুটি, আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর, পাঠশালা পলায়ন। ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন।
সহসা বাতাস ফেলে গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল লইল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সেদানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। হেনকালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এত তারি কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে মাথায় তুলে লাঠি গাছ, বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। কহিলাম আমি শুধু দুটি আম ভিগ মাগি মহাশয়, বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আঁখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু বলে আজ আমি আজ চোর বটে। ধন্যবাদ।